আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এসকে ম্যাশনারিজের পক্ষ থেকে আমি কামরুল হাসান আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি মিনি সমিল। এই মুহূর্তে মেশিনটি দিয়ে আপনাদেরকে কাজ করিয়ে দেখানো হবে। আপনারা দেখতে থাকুন এসকে ম্যাশনারিজের মেশিনগুলোর ভিডিও। মিনি সমিল মেশিনটিতে আছে 18 ইঞ্চির চাকা, 12 ইঞ্চি আপ, 24 ইঞ্চি টপ এবং মেশিনটির উচ্চতায় আছে 5.5 ফিট। এই মেশিনটিতে 3 ঘোড়ার মোটর ব্যবহার করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটির বর্তমান দাম জানার জন্য বা ফার্নিচার তৈরির বা দরজার কারখানার যে কোনো মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিনি সমিল মেশিনটি দিয়ে আপনারা কাটাকাটির কাজ সহ ফার্নিচারের নানা ধরনের কাজই করতে পারবেন। মিনি সমিল মেশিনটি আমাদের কারখানা থেকে কোন ব্যক্তি ক্রয় করেছে এবং মেশিনটি কোন জায়গায় নেবেন তা আপনারা